নমস্কার, আমার নাম এমটি খুশনুয়ার। আমি একটি ছড়া বলবো। ছড়াটির নাম রেন রেন গো অ্যাওয়ে। Rain, rain, go away, come again another day. Little Johnny wants to play. Rain, rain, go to spend to nurture face again. এবার হচ্ছে আগে থেকে এটা মানে যে বৃষ্টি শুরু হয়েছিল কয়েকদিন আগে, আমিও মনে মনে বলছিলাম আমাকে অনেকদিন আগে ইনভাইট করেছিল, প্রোগ্রামটা করাতে হবে। ভাবছিলাম একটু প্রোগ্রাম করতে যাবে, মানুষজন দেখবে, একটু নাম টাম হবে আমারও। তো দেখছি